অবসর সময় এর আশেপাশের লোকেরা এই নদী থেকে খুব সুন্দর সুন্দর মাছ ধরে এবং কি সেটাই তাদের একরকমের একটা নেশা হয়ে গেছে। যারা মাছ মারে তারা অবশ্যই জানে যে মাছের নেশা যে কত বড় নেশা, যে নেশা অত সহজে মানুষের থেকে ছুটে যায় না। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন যে যেখান থেকেই, আশা করছি আপনাদেরকেও এই জায়গাটা দেখতে খুব ভালোই লাগছে। তার কারণ সেটাই আসলে এত সুন্দর যেটাকে তার মতো নয়। সো গাইস, আপনারা দেখতেই পারলেন নদীর মনোরম দৃশ্য, যেটা আসলে দেখতে সবাইকে খুব ভালোই লাগে। আর আমি এখন আছি জায়গাটার নাম বলে অবদার। আসলে এখানে একটা ছোট্ট একটা পানির পাম্প আছে, যেটা দ্বারা কৃষকরা তাদের জমিতে চাষ করে। আর আপনারাও ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর কিছু দেখতে পারবেন। তো এগুলাই হলো নদী থেকে সে পানি নেওয়ার পাম্প, যেগুলোর দ্বারা এখান দিয়ে সেচ দেওয়া হয়। ওইখানে একটা দেখতে পারতেছেন যেটা খুলে গেছে। যখন এটা দিয়ে পানি নেওয়ার প্রয়োজন পড়বে তখন এই পাইপটাও জোড়া লাগিয়ে দেওয়া হবে। এই ছাদের উপরেই আমি বসে আছি। ওইখান থেকে পানি নিয়ে এই দিক দিয়ে পানিটা বের হয়ে যায়। এটা আসলে অনেকদিন থেকে বন্ধ রয়ে গেছে, তো যার কারণে এখান থেকে বড় বড় ঘাসও বের হয়ে গেছে। তো এইখান থেকেই পানিটা এই দিক দিয়ে সাপ্লাই করা হয়। ভিডিওটা এতটুকুই ছিল। দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।